আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমি 3টি ডাহুক পাখির বাচ্চা সংগ্রহ করেছি। এই ডাহুক পাখিগুলো শিকারি করব। কিছু ঘাস ফড়িং এবং কিছু টাকি মাছের পোনা এগুলোকে খেতে দিয়েছি এবং কিছু ভাত এগুলোকে দিয়েছি। বাচ্চাগুলো দেখতে অনেক সুন্দর। দেখুন কিভাবে আদারগুলো খায়, তাদের খাবারগুলো কিভাবে তারা খায়, দেখতে অনেক সুন্দর। আজকেই সংগ্রহ করেছি, খুবই ছোট বাচ্চা। আর ডাহুক পাখির বাচ্চাগুলো ছোট সময় দেখতে অনেক সুন্দর হয়, কালো মিচমিচে থাকে, পাগুলো অনেক লম্বা হয়, পায়ের নখগুলো অনেক লম্বা হয়। এদের হাঁটার কোয়ালিটি, হাঁটার ধরন অনেক সুন্দর। দেখুন ভিউয়ার্স কিভাবে মাছ খায়। ডাহুক পাখি সব ধরনের খাবার খায়, কিন্তু মাছ এদের খুব প্রিয় খাবার। মাছ খেতে এরা খুব পছন্দ করে, তাই আমি মাছ এনে এদেরকে খাবার জন্য দিয়েছি। বাচ্চাগুলো একটু ভীতু ভীতু হয়ে আছে, ভয় পাচ্ছে। মানুষ দেখলে এরা ছুটে পালাতে চায়। এই পাখিগুলো সাধারণত খাল, বিল, ডোবা, পুকুর এই সমস্ত জায়গায় বেশি দেখা যায়, কারণ এইখানে তারা মাছ শিকার করে, মাছ খায়। পাখিগুলো দেখতে অনেকটা মুরগির মতো। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বাচ্চাগুলো চুপচাপ দাঁড়িয়ে আছে, দেখতে অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা যারা ডাহুক পাখি পালন করেন, এই সমস্ত ছোট মাছগুলো ডাহুক পাখির বাচ্চাকে খেতে দিবেন। ছোট মাছ খেলে ডাহুক পাখির বাচ্চা খুব দ্রুত বড় হয়। বিশেষ করে জীবন্ত মাছ, অর্থাৎ তাজা মাছ খেতে এরা খুব পছন্দ করে। তাজা মাছ যখন লাফায় বা ফাল দেয়, তখন তারা ওই মাছটিকে শিকার করে খেতে এরা খুব পছন্দ করে। এরা সাধারণত মানুষ দেখলে ছুটে পালানোর চেষ্টা করে। আপনি যদি ডাহুক পাখিগুলো একবার শিকারি করতে পারেন, তাহলে দেখবেন বাড়িতে মুরগি যেরকম থাকে এরাও ঠিক ওই রকমভাবেই বাড়িতে উঠানে এখানে ওখানে ঘোরাফেরা করছে। মনে হবে যেন আপনি মুরগি পালন করছেন। এদেরকে পালতে হলে এদের পিছনে অনেক সময় দিতে হয়, সময় ব্যয় করতে হয়, অনেক কষ্ট করতে হয়।